আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর আপনাদের ভালোবাসার পাখিগুলো ভালো আছে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা একটি পাখি টেম করতে চাচ্ছেন, বিশেষ করে বাজরিগার পাখি, তো তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে এই ভিডিওটি প্রাথমিকভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে একটা বাজরিগার পাখির বাচ্চা কিভাবে টেম করা যায়। তো আপনার সাথে আছি আমি জিসান খান। তো কথা বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আর তার আগে যে বিষয়টি নিয়ে বলবো আপনাদেরকে, যারা পাখি গিফট পাইতে চাচ্ছেন, আপনাদের এই যে এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, তো এর থেকেই কিন্তু আপনাদেরকে পাখি গিফট দেওয়া হবে, 2টা পাখি। তো গিভওয়েটা চালু হবে হচ্ছে আমাদের 25 তারিখ থেকে 30 তারিখ। আর এই কোন প্রসেসের ভিতরে আপনাদেরকে এই পাখি গিফট দেওয়া হবে সেটা 2-1 দিনের ভিতরে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। 25 তারিখের আগে যে কোনো একটা কন্টেন্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে আপনারা এই গিভওয়েতে কীভাবে পার্টিসিপেট করতে পারবেন বা কীভাবে পাখিটা উপহার নিতে পারবেন। তো সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এখন যেটা নিয়ে কথা বলবেন সেটা হলো যে পাখি টেম করবেন কীভাবে। দেখেন এখানে যতগুলো পাখি আছে, আমি যদি এদেরকে হাত দিতে যাই সবগুলা কিন্তু মনে করেন যে চলে যাবে, দৌড় দিবে। কিন্তু আমি যখন একটা পাখি দেখাই, সেই পাখিটাকে যখন ধরতে যাব ও কিন্তু দৌড়াদৌড়ি করবে না, ফুল টেম হয়নি। এইটা তো টেম, আপনারা সবাই চেনেন, এটার নাম ময়না। এটার সবাই চেনেন, এটা নিয়ে তো কিছু বলার নেই। আমরা এখন বাজরিগার পাখি নিয়ে বলবো, শালিক পাখি নিয়ে কিছুই বলবো না। তো যেটা বলতেছিলাম যে আপনারা কিন্তু সবগুলা পাখি কিন্তু দেখেন দৌড়াবে, ভয় পাবে, যেটাই হাত দিতে যাবো না কেন এগুলা দেখেন দৌড়ায় দৌড়ায় চলে যাচ্ছে। কিন্তু ওই পাখিটার এটা কিন্তু ফুল টেম না। আমি যেমন একে সময় দিতে হয়, তো যতটুকু আসি এইটারে আমি হাতে নিই। দেখেন এটারে যদি আমি দেখাই, তো যতটুকু আসি, এই যে পাখিটা আমাদেরকে একটু ক্লোজলি যদি দেখাইতে চাই, তো এই পাখিটা কিন্তু উড়ে চলে গেল। তো এইটা কিন্তু মোটামুটি 100% টেম হয়নি। এই যে পাখিটা, এটা কিন্তু 100% টেম হয়নি, এইটা কিন্তু মোটামুটি টেম হয়েছে। তো মোটামুটি টেম কী হচ্ছে, এটা কিন্তু ফুলফিল উড়তে পারে। এইটা যেমন হাতে থাকতেছে দেখেন, তো অন্যটা এইটা দেখেন একটু আদর করলে হাতে থাকবে। এখানে এই যে মাথার এখানে একটু করে দিলে এটা কিন্তু হাতে থাকবে। এর আবার হিংসা হয়, মাঝে মাঝে ঠোকাইতে আসে এর দেখলে। তো ময়না, এর একটু কথা শেখাও তুমি। তো যাই হোক, এইটা কিন্তু অল্প টেম হয়েছে কারণ আমি সময় দিই না। এটা যদি আমি নিয়ে ঘরে যেয়ে রাখতাম, তো তখন দেখছি এইটা আপনারা হয়তো ভাবছেন উড়ে যাচ্ছে। এই দেখেন এইটা তো এইভাবে থেকে উড়ে যাচ্ছে, দেখেন এর ভিতরে। কিন্তু অন্য কোনো পাখি হাতের ভিতরেই থাকবে না টোটালি। যদি আপনাদের দেখাইতে চাই, একটা পাখি এই দেখেন কোনোটা ধরাই যাচ্ছে না। পাখিগুলা এত পরিমাণে দুষ্টু, এই পাখিগুলা টোটালি হাতেই থাকবে না, এটা বেরোয় যাওয়ার জন্য ব্যস্ত। কিন্তু ওই পাখিটা হালকা হালকা টেম হয়েছে। তো যেহেতু টেম হয়েছে, এই পাখিগুলা কিন্তু বিক্রি হয়ে গেছে। কালকে সব ডেলিভারি দিয়ে আসবো চৌগাছায়। আমি কালকে সরাসরি পাখিগুলা, যে একটা ভাইয়া বাইরে থাকে, তো তার ডেলিভারি দিয়ে আসবো। তো আমি যেটা বলতেছিলাম যে এই পাখিটা আপনারা কীভাবে টেম করবেন। প্রথমত টেম করতে গেলে আপনাদেরকে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে, পাখির বয়সটা কেমন, বয়সের বাচ্চা আপনারা এই পাখি সিলেক্ট করবেন। তো টেম যদি আপনি একদম 100% ফুল টেম করতে চান, তাইলে কিন্তু এইরকম বাচ্চা, মানে এই যে এইটা যেভাবে করছে এইভাবে করলে হবে না। তো আর যদি কথা বলা শেখাইতে চান, সেটা তো আলাদা বিষয়, সেটা নিয়ে পরবর্তী ভিডিও বলবো। তো ফুলফিল টেম করতে চাইলে এটা কিন্তু যখন এইটা আমরা কি করছি, মানে সহজে টেম করার যে সিস্টেমটা, সেটা হলো যে যখন পাখির বাচ্চা হালকা হালকা খাওয়া শেখে, আমি একটু দেখাই। এইখানে যে পাখিগুলো আছে, এর ভিতরেরগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। এর ভিতরে যেগুলো আছে পাখির বাচ্চা, আপনি যদি হালকা হালকা এই যে পাখির বাচ্চাটা, এটা কিন্তু এখনও উড়া শেখেনি, কেবলই হালকা হালকা মানে লোম উঠে গেছে। আমি মাঝে মাঝে দেখতেছি যে এটা একদম হোয়াইটের ভিতরে একটা পাখি দেখতে পাচ্ছেন আপনারা দূর থেকে। আমি একটু যদি কাছে যেয়ে দেখানোর চেষ্টা করি, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই যে দেখেন, এটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। আসলে ক্যামেরার পিছনে আসছে কেউ নাই, নিজে একদম ভিডিও করতেছি। এইটা কিন্তু উঠতে পারে না, কিন্তু মোটামুটি খাওয়া শিখছে বা এদের ঠোঁটে ধার হয়েছে। তো এই পাখিগুলো আপনি একটু হাতে নিয়ে যদি এদেরকে একটু দেখা গেল যে আদর করেন বা গলার ওইখানে চুলকায় দেন, সেক্ষেত্রে দেখা গেল যে এরা কিন্তু আস্তে আস্তে পোষ মেরে যাবে। তবে এই পাখিগুলো থেকে আলাদা করে রাখতে হবে। পাখিগুলারে আপনি রুমে রাখতে পারেন অথবা আপনার সেপারেট যে কোনো একটা জায়গায় রাখতে পারেন। কিন্তু আপনি যদি 100% টেম করতে চান পাখিকে, তো আপনাকে যেটা করতে হবে, এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চাগুলা, এমন বাচ্চা নিতে হবে। আমি আপনাদের একটু দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইরকম বাচ্চা নিতে হবে। দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি আসলে ক্যামেরার পিছনে কেউ নাইতে একটু সমস্যা হচ্ছে, যাদের একটু লো মুখছে। তবে এই বাচ্চাগুলো নিলে কিন্তু আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে হ্যান্ড ফিট করাইতে হবে। তো যেটা বলতেছিলাম যে ওই বাচ্চাগুলো নিলে কিন্তু আপনাদেরকে অবশ্যই হ্যান্ড ফিট করাইতে হবে। অনেক গরম আসলে, পাখির ঘরে ফ্যানটাও জোর দেওয়া নাই।
তো ওই বাচ্চাগুলো নিলে আপনাদেরকে অবশ্যই কিন্তু হ্যান্ড ফিট করাইতে হবে, যেগুলো হালকা লোম উঠতেছে। কিন্তু আমি এই বাচ্চাগুলো যেমন নিচ্ছি সেটা হচ্ছে যে যখন পাখির ঘরের বাচ্চাগুলো দেখবেন যে এই পাখিটা কিন্তু টেম পাখি, আপনারা জানেন এটা কিন্তু আগে একবার বাচ্চা নষ্ট করছিল, এবার আছে এর ভিতরে কয়টা বাচ্চা। তো যখন আপনার হালকা হালকা লোম উঠবে তখন ওই পাখিগুলোকে সংগ্রহ করবেন যদি ফুল টেম করতে চান 100%। এমনি ওই একটু বড়গুলো নিলেও কিন্তু টেম হবে, কিন্তু আপনার ফুল 100% টেম করতে চাইলে আপনাকে হ্যান্ড ফিডিংয়ের মাধ্যমে করাইতে হবে, যেটা একটু কষ্টসাধ্য ব্যাপার। কিন্তু আপনি যদি নর্মালি এই পাখিগুলোর মতন টেম করাইতে চান, এইটা কিন্তু আমি যদি সবসময় এখনও কাছে রাখি তাও কিন্তু এটা টেম হয়ে যাবে। টেম করার সর্বপ্রথম যে বিষয় হলো যে আমি বড়োটা আগে বলি তারপর ছোটোটা বলি। বড়োটাকে আপনার এইটা আলাদা করে রাখতে বের খাবার দেওয়া যাবে না। খাবার কি করতে হবে, যখন এটা হাতে নেবেন হাতের পরে কিছু খাবার নিয়ে তারপর হাতে দিবেন, তারপরে দেখবেন যে ওইখান থেকে খাচ্ছে, তারপর আস্তে আস্তে শিখে যাবে যে আপনার হাতে খাবারই দেবে। তো আপনি রুমে যাওয়ার পরে যখন হাতটা আগায় দিবেন বা হাতে খাবার থাকবে বা কোনো সময় খাবার থাকবে না, তখন কিন্তু উড়িয়েই আসবে। তো তখন এইটা অনেক দিন থেকে এর তো আসলে যত্ন নেওয়া হয় না, এই কারণে ফুলফিল হাতে থাকতেছে না, এখন হচ্ছে একটু ভয় পায় শিখে গেছে। তো সেটা খাবার দিয়ে এটা টেম করতে হবে, খাবারের মাধ্যমে টেম করতে হবে। আর সেটা হলো যে যেটার সাইজ একটু ছোট সেটা হ্যান্ড ফিডিং করাইতে হবে। আর টোটাল মা বাবাদের থেকে চলে এদেরকে আটকায় রাখি, টোটাল মা বাবাদের থেকে আলাদা করে দিতে হবে। ছোটোগুলা আলাদা করে কিছুদিন খাওয়ানোর পরে খাবারের মাধ্যমে টেম করতে হবে। যখন আপনি ওদেরকে খাবার দিবেন তখন হাতের উপরে খাবার দিবেন, তাইলে টেম হয়ে যাবে। আর কথা বলা শিখাইতে গেলে অবশ্যই পাখিগুলার কিন্তু ডাইরেক্ট নর্মাল বাজরিগার যেখানে পালেন এই বাজরিগার পাখি থেকে সরাই রাখতে হবে। যদি আপনার বাসায় বাজরিগার পাখি না থাকে তাহলে তো কোনো প্রকার কোনো সমস্যা নাই। তবে আপনারা যদি কেউ টেম যে হ্যান্ড ফিডিং করে টেম করতে চান সেক্ষেত্রে কিন্তু হ্যান্ড ফিডিংয়ের ভিতরে হালকা পরিমাণে জিসভেট ওষুধগুলো দিয়ে দিবেন, যাতে লোম বাচ্চা বা গ্রোথের অনেক ভালো হয়। আর বাদবাকি যে বিষয়গুলো আছে সেটা হলো যে টেম করলে কিন্তু ডিম বাচ্চা করাইতে অনেক সমস্যা হয়। তো টেম করার ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখবেন যে আসলে টেম করার পরে আপনার হচ্ছে পাখি ডিম বাচ্চা করবেন। আপনি যদি মনে করেন যে করবে না, একদম না, এই যে এটা করছে প্রথমবার নষ্ট করছিল, দেখেন কামড়াচ্ছে কী পরিমাণে, এটা দেখলে বুঝতে পারবেন। কিন্তু অন্যগুলা কিন্তু দেখেন এটা কিন্তু দৌড় মারবে, এটা কিন্তু এই দেখেন এটা কিন্তু দৌড় মারবে, কিন্তু এই পাখিটা কিন্তু দৌড় মারবে না। এইটার জন্য হালকা হালকা টেম হয়ে রয়েছে, এই কারণে কিন্তু দৌড়াদৌড়ি করতেছে না। তো এদের বাচ্চা হয়েছে পরবর্তীতে যেটা হয়। তো হ্যাঁ, টেম করতে গেলে আপনাকে অবশ্যই আগে এদেরকে আলাদা করতে হবে। আর চেষ্টা করবেন যে যেগুলো হালকা লোম উঠছে, হালকা খাওয়া শিখছে, সেইগুলো যদি আপনি টেম করতে চান তাইলে সব থেকে সুবিধা হবে। তো আর হচ্ছে বিষয় হলো যে আপনারা কোন পাখিগুলার টেম করা সব থেকে ভালো। আমি আপনাদেরকে বলবো যে ছেলে পাখি, যেটা আপনি শিওর হবেন ছেলে পাখি, নাকের রং দেখে যেটা শিওর হবেন, অনেক লাইট কালার থাকবে নাকের রংটা, সেটা শিওর হবেন যে এটা ছেলে পাখি। তখন আপনি এই ছেলে পাখিগুলো দেখার পরে আসলে ওইটা টেম করার জন্য নেবেন, কারণ ছেলে পাখি টেম করতে নিলে অনেক ভালো টিম হয়। আর এখন বর্তমানে যে অবস্থাগুলো আছে, এখানে কিছু সেমি অ্যাডাল্ট পাখি আছে, এগুলো বিক্রি করার মতন। হচ্ছে ডায়মন্ড ডাবের বাচ্চা আছে কিছু, আর হলো অস্ট্রেলিয়ান ডাবের বাচ্চা আছে এখানে কিছু, এগুলো বীজ সেল করার মতন। আর হলো এইগুলো তো কালকে সেল হয়ে যাবে, আর এখান থেকে গিভওয়ে করা হবে। আর বাদ বাকি হাড়িতে সবগুলাই তো বাচ্চা আছে কম বেশি। তো দেখা যাক পরিবেশ, এই যে মোটামুটি এখন যা আছে এই হলো পরিবেশ। তো অবশ্যই কালকে আমি যে পাখি ডেলিভারি করতে যাব সে সম্পর্কে ভিডিও আপনাদেরকে দিব, আর অবশ্যই সাথেই থাকবেন। আর অবশ্যই চাই সবাই আপনারা পার্টিসিপেট করেন। যদি আপনারা সবাই পার্টিসিপেট করেন গিভওয়েতে, তাইলে আমরা পরবর্তীতে কিন্তু হচ্ছে এই গিভওয়েটা আসলে আবার দেওয়ার চেষ্টা করব বা বাড়াই দেওয়ার চেষ্টা করব। আর যদি দেখি যে না আপনাদের আগ্রহ কম আছে, তাইলে আমি চেষ্টা করব যে এই পর্যন্ত অফ করে দেওয়ার জন্য গিভওয়েটা। তো সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। যেহেতু ভিডিও একদম টোটালি আনকাট হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাউন্ডের সমস্যা বলেন বা দু একটা জায়গায় কথা একটু টানটুন হয়ে যাইতেই পারে, কারণ বেশিরভাগ যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা কিন্তু আসলে এডিট প্যানেলে দিয়ে একদম কাটসাট করে তারপর আপলোড করে। আর আমি চেষ্টা করি যে নর্মালি যে ভিডিও আপলোড করার জন্য, যে একদম নর্মাল যে ভিডিও রেকর্ড করে জাস্ট একদম সিম্পলি সেই ভিডিওটা আপলোড করে দেওয়ার জন্য। তো অবশ্যই সাথেই থাকবেন, ভালো থাকবেন। আর যাদের শালিক পাখি আছে, শালিক পাখি পোষা কিন্তু দণ্ডনীয় অপরাধ। তো আমি কিন্তু এটা কিন্তু মাঝে মাঝে বাইরে ছেড়ে দিই, মাঝে মাঝে বাইরে ছেড়ে দিয়ে হচ্ছে কিন্তু আবার চলে আসে। আমি ওরে খাঁচায় বন্দি করে রাখি না, ওটা যদি খাঁচায় বন্দি করে রাখি তাহলে খুবই অপরাধ। এমনি ঘরের ভিতরে রাখছি এটাও অপরাধ, কিন্তু এটা কিন্তু বাইরে ছাড়ি। তো দেখেন ও কিন্তু ইদানিং ভয় পাচ্ছে। তো দেখি আসে কিনা। ময়না আসো, আসো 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 আসো, দেখেন তো চলে আসছে। তো
তো এ হচ্ছে ইদানিং হচ্ছে এর ভিতরে ইঁদুর থাকতেছে, তো এই কারণে এ কিন্তু ভয় পাচ্ছে আর এ প্রচুর ঠোকাঠুকি করতেছে। আগে কিন্তু কখনো ঠোকাইতো না, আর এখন এই হাত এখন ঠোকাচ্ছে না, কিন্তু এখানে থাকলে যদি হাত দিতাম তাহলে কিন্তু অনেক ঠোকাইতো। আর একেও ঠিকভাবে কথা বলা শেখায়নি বিধায় কিন্তু এ কিন্তু খুব বেশি কথা বলে না। বাবু বলে, জিসান বলে, আর ময়না বলে, আর ওই যে আপা টাপা কী জন্য বলে, আর ও অতটা শেখানো হয় না। যদি প্রপার শেখানো যায় এটা কিন্তু অনেক ভালো কথা বলে। একদম এক কথায় বললে চলে যে গরিবের ময়না পাখি, ঠিক আছে। ময়না পাখির যে দাম, আর এইগুলো তো নর্মালি পাওয়া যায় এলাকায়, বাচ্চা কাচ্চার কাছ থেকে পেড়ে নিয়ে আসে, ওদের কাছ থেকে নেওয়া যায়। আসলে সব বাচ্চা কাচ্চারা তো আসলে এটা করতে পারে না। ওর সাথে কথা না বললেও কিন্তু চলে যায়, ওদের সাথে যদি কথা বলি তখন কিন্তু ও আর যায় না। আসো আসো মানে আসো আসো। দেখেন এইবার ঠোক দিচ্ছে, ও কিন্তু ডিস্টার্ব বোধ করছে, ওরে কাঁধে নিয়ে ওর যত্ন নেওয়া বলে ও এবার ঠোকানোর চেষ্টা করতেছে। তো যাই হোক, আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই হলো বিষয়। আর হচ্ছে গিয়ে আর কোনো কিছু আপাতত আজকের ভিডিওতে বলার কোনো প্রয়োজন আছে বলে মনে করতেছি না। আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।